वेलकम बैक टू माई चैनल करियर गाइडेंस, दिस इज फखरुल। हाई फ्रेंड्स, हाउ आर यू? होप्स यू ऑल आर क्वाइट वेल। आज के अमरा नम्बर सिस्टम प्राइम नम्बर्स बा मौलिक संख्या, कम्पोजिट नम्बर बा जौगिक संख्या, इवेन नम्बर, जुग्म संख्या, ऑड नम्बर, अजुग्म संख्या, तारपरे परस्पर मौलिक संख्या, जुग्म मौलिक संख्या, एगुलिर विषय आमरा आलोचना करब। तुमरा भिडियोटी प्रथम थेके शेष पर्यन्त देखार चेष्टा करबे। आशा करी तुम्हादेर आर मौलिक संख्या जौगिक संख्याते कोनो प्रब्लेम होबे ना। मौलिक संख्या कोनगुली एवं जौगिक संख्या कोनगुली एगुली चिन्हित करते तुम्हारे आर कोनो प्रब्लेम होबे ना। ताई शुरू करा जाक मौलिक संख्या दिए। मौलिक संख्या होच्छे जे संख्यार उत्पादक एक एवं संख्याटी से निजे, सेई संख्याटीके मौलिक संख्या बोले। जे संख्यार उत्पादक एक एवं संख्याटी से निजे, सेई संख्याटीके मौलिक संख्या बोले। जेमन आमी सात धरलाम, सात, सातेर उत्पादक एकमात्र सात, सातके सात, सातेर उत्पादक एक एवं सात। तो एखाने मौलिक संख्या होच्छे सात। किभाबे? जे संख्यार उत्पादक एक एवं संख्याटी से निजे, जे संख्या, जे संख्यार उत्पादक आमरा बेर करतेछिलाम सेई संख्याटी से निजे, ताई सातटी होच्छे मौलिक संख्या। The number which has only one factor, that is one, and the number itself is called prime number. Example: 2, 3, 5, 7, etc. Jemon amra jodi shongkha 17 er dhore jodi 17 er jodi amra utpadok bahir kori, सत्र उत्पादक सत्र एके सत्र। ताई इकाने आमादेर लेखा आछे जे संख्यार उत्पादक एक एवं संख्याटी से निजे। एखाने सत्र एर उत्पादक कि होच्छे? सत्र समान सत्र एवं एक। सत्रर उत्पादक सत्र, संख्याटी से निजे एवं तार एकटी उत्पादक होच्छे एक। अतएव सत्र संख्याटी होच्छे मौलिक संख्या। The number which has only one factor, that is one, and the number itself is called a prime number. तो मौलिक संख्यार उदाहरण होच्छे 2, 3, 5, 7 इत्यादि। आरो क्लियर होबे जखन आमरा कम्पोजिट नम्बर बा जौगिक संख्या निये आमरा आलोचना करब। जौगिक संख्या होच्छे जे संख्यार उत्पादक दुइटिर अधिक, সেই সংখ্যাটিকে যৌগিক সংখ্যা বলে। যেমন এক্সাম্পল 4, 4 এর যদি আমরা উৎপাদক বাহির করি, 4 আমরা 2 দুগুণে 4, আবার 2 2 একে 2, তবে 4 এর উৎপাদক হবে 4 সমান 2 2 1। এখানে 4 এর উৎপাদক হচ্ছে কয়টি? 4 এর উৎপাদক হচ্ছে 3টি, 1 2 2। अतएव आमादेर इकाने जौगिक संख्या बोलिते जे संख्यार उत्पादक दुइटिर अधिक सेइ संख्याटिके जौगिक संख्या बोले। दुइटिर अधिक जेमन 6, 6 एर जदि उत्पादक आमरा बाहिर करी 2 दि 3 दुगुना 6, आबार 3 दि 3 एके 3, अतएव 6 समान 1 2 आर कि 3, 1 2 एवं 3, মানে দুইটির অধিক উৎপাদক, দুইটির অধিক উৎপাদক আছে। তাই ছয় সংখ্যাটি হচ্ছে যৌগিক সংখ্যা, মানে কম্পোজিট নাম্বার। কম্পোজিট নাম্বার হচ্ছে যে সংখ্যার উৎপাদক দুইটির অধিক সেই সংখ্যাটিকে যৌগিক সংখ্যা বলে। দ্য নাম্বার হুইচ হ্যাজ মোর দেন টু ফ্যাক্টর ইজ কল্ড
ए कम्पोजिट नम्बर। एखन आरेकटी उदाहरण आमी दिच्छी, नाइन नय। नयेर जदि आमी उत्पादके विश्लेषण करी, नय प्रथमे जाबे तीन, थ्री थ्री जा नाइन, आबार थ्री वन जा, अतएव नयेर उत्पादक हच्छे एक एक तीन तीन, एक तीन तीन। तब दुइयेर अधिक उत्पादक, नयेर उत्पादक हच्छे कयटी, नयेर उत्पादक हच्छे तीनटी, एखाने एक तीन तीन। ठीक आछे, एखन तुमरा अति सहजेई मौलिक संख्या एवं यौगिक संख्यार मध्ये पार्थक्य बाहर करते पारबे, बा कोनटी मौलिक संख्या बा कोनटी यौगिक संख्या तुमरा बुझते पारबे। एखन आमरा जुग्म संख्या, जुग्म संख्या बा इवेन नम्बर। जुग्म संख्याटी हच्छे जे सकल स्वाभाविक संख्या दुई द्वारा सम्पूर्णरूपे विभाज्य সেই সকল সংখ্যাগুলিকে যুগ্ম সংখ্যা বলে। স্বাভাবিক সংখ্যা যে সকল স্বাভাবিক, যুগ্ম সংখ্যা হচ্ছে যে সকল স্বাভাবিক সংখ্যা দুই দ্বারা সম্পূর্ণ বিভাজ্য সেই সকল সংখ্যাগুলিকে যুগ্ম সংখ্যা বলে। বা সংক্ষেপে বোঝার জন্য, যেগুলি সংখ্যার এককের গড়ে, এককের গড়ে যদি শূন্য দুই চার ছয় আট থাকে, সেই সংখ্যাগুলিকে আমরা কি বলবো, যুগ্ম সংখ্যা বলিব। যেমন ওয়ান টোয়েন্টি ফোর, এখানে এককের গড়ে কত আছে, এককের গড়ে আছে চার। আমার এখানে তার ডেফিনেশনে কী ছিল, যে সংখ্যার এককের গড়ে শূন্য দুই চার ছয় আট থাকিবে, সেই সংখ্যাকে আমরা কি বলবো, যুগ্ম সংখ্যা বলিব। সেই সংখ্যাকে আমরা কি বলিব, যুগ্ম সংখ্যা। সংক্ষেপে তোমরা দেখিবে, যদি সংখ্যার এককের গড়ে যদি শূন্য কিংবা দুই কিংবা চার কিংবা ছয় কিংবা আট যদি থাকে, তবে সঙ্গে সঙ্গে সেই সংখ্যাটিকে তোমরা যুগ্ম সংখ্যা বলে দিতে পারবে। ইভেন নাম্বার, দ্যাট ইজ ইন দ্য নাম্বার হুইচ হ্যাজ ইন ইটস ইউনিটস প্লেস ইফ দেয়ার ইজ জিরো টু ফোর সিক্স অ্যান্ড এইট, দেন দ্য নাম্বার ইজ কল্ড অ্যান ইভেন নাম্বার। ঠিক আছে, এখন আমরা অযুগ্ম সংখ্যা বা অড নাম্বারে যাই। অযুগ্ম সংখ্যা, অযুগ্ম সংখ্যা কি হচ্ছে, যে সকল স্বাভাবিক সংখ্যার এককের গড়ে, যে সকল, একটু মনে রাখতে হবে, এককের গড়ে, এককের গড়ে যে সকল স্বাভাবিক সংখ্যার এককের গড়ে এক তিন পাঁচ সাত এবং নয় তাকিবে, সেই সংখ্যাকে কি বলে, অযুগ্ম সংখ্যা বা অড নাম্বার বলে। ইফ দেয়ার ইজ ওয়ান থ্রি ফাইভ সেভেন and 9 exist in the unit place of a number, then the number is called an odd number. Okay, এখন আমরা একটি উদাহরণ নিতে পারি, 121, example 121, 121 এ ইউনিট প্লেসে বা এককের গড়ে কি আছে, এককের গড়ে এক আছে, অতএব 121 is a odd number, 121 হচ্ছে একটি অযুগ্ম সংখ্যা। মনে রাখতে হবে, যে সংখ্যার এককের গড়ে এক তিন পাঁচ সাত নয় তাকিবে, সেই সংখ্যাকে অযুগ্ম সংখ্যা বলে। এটুকু মনে রাখলেই হবে, যে যে সংখ্যার এককের গড়ে, এককের গড়ে, এককের গড়ে এক তিন পাঁচ সাত এবং নয় তাকিবে, সেই সংখ্যাকে অযুগ্ম সংখ্যা বলে। এবং যে সংখ্যার এককের গড়ে শূন্য দুই চার ছয় এবং আট থাকিবে, সেই সংখ্যাকে কি বলিবে, সেই সংখ্যাকে যুগ্ম সংখ্যা বা ইভেন নাম্বার বলিবে। এখন আমি একটি এক্সাম্পল আমি দিচ্ছি, তোমরা আমাকে বলবে কমেন্টসে, যা কমেন্টসে গিয়ে আমাকে বলবে, যে ওয়ান টোয়েন্টি
128 সংখ্যাটি তোমাদের একটি টাস্ক দিয়ে দিলাম 128 সংখ্যাটি কি সংখ্যা যুগ্ম সংখ্যা না অযুগ্ম সংখ্যা 128 সংখ্যাটি কি হবে যুগ্ম সংখ্যা না অযুগ্ম সংখ্যা হবে তোমরা কমেন্টে লিখে আমাকে জানাবে ঠিক আছে এইভাবে আমি আরো দুই একটি প্রশ্ন দিয়ে দিব তোমরা এই প্রশ্নটি আমার কমেন্টে দিয়ে দিবে যাতে আমি দেখতে পারি যে তোমরা ঘরে বসে এই লকডাউনের মুহূর্তে তোমরা ঘরে পড়াশোনা করছো কি না বা আমার দেওয়া ভিডিওগুলি তোমরা ভালোভাবে বুঝছো কি না আমি এটা যাচাই করব তারপরে আছে যেমন টুইন প্রাইম টুইন প্রাইম মানে কি যুগ্ম মৌলিক টুইন প্রাইম মানে যুগ্ম মৌলিক এই যুগ্ম মৌলিক হচ্ছে দুইটি মৌলিক সংখ্যাকে একসাথে যুগ্ম মৌলিক সংখ্যা বলা হয় যদি তাদের মধ্যে একটি মাত্র যৌগিক সংখ্যা বা কম্পোজিট সংখ্যা নিহিত থাকে কম্পোজিট নাম্বার নিহিত থাকে কি বলছে দুইটি মৌলিক সংখ্যা দুইটা সংখ্যা কিন্তু মৌলিক সংখ্যা একটি ব্র্যাকেটের মধ্যে দুইটি সংখ্যা দেওয়া থাকবে সেই সংখ্যাটিকে তোমরা পরীক্ষা করতে হবে যে সেই সংখ্যাটি যুগ্ম মৌলিক কিনা অনেক সময় পরীক্ষাতে আসে নিচের কোন জোড়া সংখ্যা যুগ্ম মৌলিক সংখ্যা এ বি সি ডি এভাবে অপশন দিয়া দেয় তোমরা অতি সহজেই আজকের ভিডিও থেকে ভালোভাবে যদি ভিডিওটি মনোযোগ সহকারে যদি দেখো তাহলে আর কোনো দিন তোমাদের এই ভুলটা আর হবে না তোমরা অতি সহজেই যুগ্ম মৌলিক সংখ্যাটা চিহ্নিত করিতে পারিবে কি বলছে দুইটি মৌলিক সংখ্যাকে একসাথে যুগ্ম মৌলিক সংখ্যা বলা হয় যদি তাহাদের মধ্যে একটি যৌগিক সংখ্যা নিহিত থাকে যেমন একটি এক্সাম্পল আমি দিচ্ছি তোমাদেরকে এগারো আর তেরো এগারো মৌলিক সংখ্যা তেরো মৌলিক সংখ্যা এগারো তারপরে দিয়েছে তেরো কিন্তু এগারোর পরে মনে মনে কি সংখ্যা আছে এগারোর পরে একটি সংখ্যা আছে সেটি সংখ্যা হচ্ছে বারো এবং বারোটি হচ্ছে যৌগিক সংখ্যা যৌগিক সংখ্যা কেন বারোটি যৌগিক সংখ্যা কেন বারো যৌগিক সংখ্যা যৌগিক সংখ্যা আমরা আগেই আমরা আলোচনা করেছি যৌগিক সংখ্যাটি হচ্ছে সেই সংখ্যা যে সংখ্যার উৎপাদক দুই এর অধিক যেমন বারো বারো যদি আমি উৎপাদকী বিশ্লেষণ করি ছয় দুগুণে বারো আবার দুই দিয়ে তিন দুগুণে ছয় এবং দুই এর অধিক উৎপাদক আছে কয়টি উৎপাদক একটি দুইটি তিনটি এখানে আছে অতএব এগারো এবং তেরো এর মধ্যে বারো যে সংখ্যাটি নিহিত আছে এই বারো সংখ্যাটি হচ্ছে যৌগিক সংখ্যা তে আমার এখানে যুগ্ম মৌলিক সংখ্যা বলিতে কি বোঝায় যুগ্ম মৌলিক সংখ্যা বলিতে বোঝায় দুইটি মৌলিক সংখ্যার মধ্যে যদি একটি যৌগিক সংখ্যা নিহিত থাকে তবে সেই সংখ্যাকে কি বলিবে সেই সংখ্যাকে যুগ্ম মৌলিক সংখ্যা বলিব আমরা কি বলিব যুগ্ম মৌলিক সংখ্যা বলিব টু প্রাইম নাম্বারস আর কল্ড টুইন প্রাইম নাম্বারস ইফ দেয়ার ইজ অনলি ওয়ান কম্পোজিট নাম্বার বিটুইন দেম ইফ দেয়ার ইজ অনলি ওয়ান কম্পোজিট নাম্বার বিটুইন দেম ইজ কল্ড টুইন প্রাইম নাম্বার ঠিক আছে আমি তোমাদেরকে একটি দুইটি তিনটি চারটি এক্সাম্পল আমি এখানে দিয়েছি যে তিন পাঁচ তিন এবং পাঁচের মধ্যে কি আছে চার চারটি হচ্ছে কি চারটি হচ্ছে একটি যৌগিক সংখ্যা পাঁচ এবং সাত পাঁচ এবং সাতের মধ্যে কি আছে ছয় আছে ছয়টি হচ্ছে একটি যৌগিক সংখ্যা এগারো এবং তেরো এগারো এবং তেরোর মধ্যে আছে কি বারো আছে বারো একটি যৌগিক সংখ্যা ২৯ এবং একত্রিশ ২৯ এবং একত্রিশের মধ্যে কি আছে ২৯ এবং একত্রিশের মধ্যে ৩০ আছে অথবা ৩০ সংখ্যাটি হচ্ছে যৌগিক সংখ্যা অথবা আমরা সহজেই চিনাক্ত করিতে পারিব যে কোন সংখ্যাগুলি যুগ্ম মৌলিক সংখ্যা আমি একটি এক্সাম্পল দিচ্ছি ৪১ এবং ৪৩ সংখ্যাটি কি যুগ্ম মৌলিক সংখ্যা তোমরা বলতে পারবে ৪১ আর ৪৩ সংখ্যা এই সংখ্যাটি কি
যুগ্ম মৌলিক সংখ্যা। আমরা আগে যে আলোচনা করেছি এবং আমাদের যে সংজ্ঞা যেটা পেয়েছি, এই সংজ্ঞার মধ্যে আছে দুইটি মৌলিক সংখ্যার মধ্যে যদি একটি মাত্র যৌগিক সংখ্যা নিহিত থাকে তবে সেই সংখ্যাটিকে কি বলিব, তবে সেই সংখ্যাটিকে টুইন প্রাইম বা যুগ্ম মৌলিক সংখ্যা বলিব। 41, তারপরে 42, 42 হচ্ছে কি, 42 হচ্ছে যৌগিক সংখ্যা, তবে একটি মাত্র সংখ্যা আছে 41 এবং 43 মধ্যে, অতএব 41, 43 একসাথে হচ্ছে যুগ্ম মৌলিক সংখ্যা। টু প্রাইম নাম্বারস আর কল্ড টুইন প্রাইমস ইফ দেয়ার ইজ অনলি ওয়ান কম্পোজিট নাম্বার বিটুইন দেম। ঠিক আছে, এখন আমরা পরস্পর মৌলিকের বিষয়ে জানব। পরস্পর মৌলিক, পরস্পর মৌলিক কি, পরস্পর মৌলিক বা কো প্রাইম হচ্ছে দুইটি সংখ্যাকে একসাথে পরস্পর মৌলিক সংখ্যা বলা হয় যদি তাদের মধ্যে এক ছাড়া অন্য কোনো সাধারণ উৎপাদক কমন ফ্যাক্টর থাকে না, তবে সেই সংখ্যাকে পরস্পর মৌলিক সংখ্যা বলা হয়। কো প্রাইম কি, দুইটি সংখ্যাকে একসাথে পরস্পর মৌলিক সংখ্যা বলা হয় যদি তাদের মধ্যে এক ছাড়া অন্য কোনো সাধারণ উৎপাদক থাকে না। যেমন এক্সাম্পল 4, 5, দুইটি সংখ্যা, একটি সংখ্যা হচ্ছে 4 আর একটি সংখ্যা হচ্ছে 5, এই দুইটি সংখ্যা 4 এবং 5 তাদের মধ্যে এক ছাড়া অন্য কোনো সাধারণ উৎপাদক থাকিবে না। আমরা এটা বিশ্লেষণ করি, 4, 4 এর উৎপাদককে বিশ্লেষণ করলে দেখা যাবে 2 × 2 = 4, আবার 2 × 2 = 2, আবার 5-এর, 5-এর হচ্ছে 5×5। এখন সাধারণ, সাধারণ মানে কি, 4-এর মধ্যেও থাকতে হবে, 5-এর মধ্যেও থাকতে হবে, দয়টার মধ্যে যে সংখ্যাগুলো থাকবে সেই সংখ্যাগুলিকে সাধারণ সংখ্যা বলা হয়। এখন আমি এখানে 2 আছে, এখানে 2 নেই, এখানে আবার 2 আছে, এখানে 2 নেই, এখানে 1 আছে, এখানে 1 আছে, অতএব 4 এবং 5 সংখ্যাটি হচ্ছে পরস্পর মৌলিক সংখ্যা। 4 and 5 ইজ কল্ড এ কো প্রাইম নাম্বার। 2 নাম্বারস আর কল্ড কো প্রাইমস ইফ দেয়ার ইজ অনলি ওয়ান ফ্যাক্টর, দ্যাট ইজ ওয়ান, ইফ দেয়ার ইজ অনলি ওয়ান ফ্যাক্টর দ্যাট ইজ ওয়ান। ওকে, দুইটি সংখ্যা একসাথে পরস্পর মৌলিক সংখ্যা বলা হয় যদি তাদের মধ্যে এক ছাড়া অন্য কোনো সাধারণ উৎপাদক থাকে না। 2 নাম্বারস আর কল্ড কো প্রাইম নাম্বারস ইফ দেয়ার ইজ অনলি ওয়ান কমন ফ্যাক্টর দ্যাট ইজ ওয়ান, দেন দিস নাম্বারস আর কল্ড কো প্রাইম নাম্বার। এখন আমরা আবার প্রথম থেকে আমরা একটু রিভিশন দিয়ে দিই। মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা বলিতে আমরা কি বুঝি, যে সংখ্যার উৎপাদক এক এবং সংখ্যাটি সে নিজেই, সেই সংখ্যাটিকে মৌলিক সংখ্যা বলে। যেমন 2, 3, 5, 7 ইত্যাদি। কম্পোজিট নাম্বার বা যৌগিক সংখ্যা, যে সংখ্যার উৎপাদক দুইটির অধিক সেই সংখ্যাকে যৌগিক সংখ্যা বলে। যেমন 4, 6, 8, 9, 10 ইত্যাদি। ইভেন নাম্বার মানে যুগ্ম সংখ্যা, যে সংখ্যার এককের গড়ের সংখ্যায় 0, 2, 4, 6, 8 থাকিবে সেই সংখ্যাগুলিকে আমরা যুগ্ম সংখ্যা বা ইভেন নাম্বার বলিব। অযুগ্ম সংখ্যা হচ্ছে যে সংখ্যার এককের গড়ে 1, 3, 5, 7, 9 থাকিবে সেই সংখ্যাগুলিকে অড নাম্বার বা অযুগ্ম সংখ্যা বলা হয়। আবার টুইন প্রাইম মানে যুগ্ম মৌলিক, দুইটি মৌলিক সংখ্যাকে একসাথে যুগ্ম মৌলিক সংখ্যা বলা হয় যদি তাদের মধ্যে একটি মাত্র যৌগিক সংখ্যা নিহিত থাকে,
যেমন পাঁচ সাত, পাঁচ সাতের মধ্যে একটি সংখ্যা আছে কি সংখ্যা? ছয়। ছয়টি হচ্ছে যৌগিক সংখ্যা, অতএব পাঁচ সাত সংখ্যাটি হচ্ছে যুগ্ম মৌলিক। সিম্পল। ক প্রাইম পরস্পর মৌলিক হচ্ছে যে কোনো দুইটি সংখ্যা কে আমরা পরস্পর মৌলিক সংখ্যা বলবো যদি সংখ্যা দুটির মধ্যে এক ছাড়া অন্য কোনো সাধারণ উৎপাদক থাকে না, তবে সেই সংখ্যাটিকে আমরা পরস্পর মৌলিক সংখ্যা বলিব। যেমন পনেরো এবং ষোলো দেখতে পারি আমরা, পনেরো এবং ষোলো, পনেরো পনেরোকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি আমরা পাবো তিন পাঁচ পনেরো, আবার পাঁচকে পাঁচ, ষোলোকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি দুই দি আট দুগুণা ষোলো, দুই দি চার দুগুণা আট, দুই দি দুই দুগুণা চার, দুই দি দুই একে দুই। এখানে এক ছাড়া, এক এখানেও আছে, এক এখানেও আছে, এক হচ্ছে সাধারণ। এই পনেরো এবং ষোলোর মধ্যে এক ছাড়া অন্য কোনো, এই এক ছাড়া অন্য কোনো সাধারণ উৎপাদক নাই, অতএব পনেরো এবং ষোলো হচ্ছে কি? পরস্পর মৌলিক সংখ্যা। এখন আমি তোমাদেরকে একটি প্রশ্ন বলবো, যে যেটি অনেক সময় অনেকের কনফিউশন হয়ে যায়, যে সংখ্যা নাইন, নয় সংখ্যাটি, নয় সংখ্যাটি, নয় সংখ্যাটি মৌলিক সংখ্যা না যৌগিক সংখ্যা? মৌলিক সংখ্যা না যৌগিক সংখ্যা? যৌগিক সংখ্যা। নয় সংখ্যাটি, দ্য নাম্বার নাইন ইজ either it is prime or it is composite. Tell me, noy shankati moulik shankha na jogik shankha? Jodi amara moulik shankha, moulik shankha jodi amara bhalo bhabe moulik shankhar jodi shankha amara bujhte pari, tahole amara noy ke moulik shankha bolbo na jogik shankha bolbo amara বুঝে আমরা বলতে পারবো। আমরা মৌলিক সংখ্যা যখন আমাদের বোঝানো হয়েছে বা আমরা যখন আলোচনা করেছি, আমরা দেখেছি মৌলিক সংখ্যাটি হচ্ছে সেই সংখ্যা যে সংখ্যার উৎপাদক হচ্ছে সংখ্যা এক এবং সে নিজেই। মৌলিক সংখ্যা হচ্ছে যে সংখ্যার উৎপাদক এক এবং সংখ্যাটি সে নিজেই, সেই সংখ্যাকে মৌলিক সংখ্যা বলে। এখন যদি আমরা নয় এর উৎপাদক উৎপাদকে বিশ্লেষণ করি আমরা পাবো নয় এর উৎপাদক যদি করি তিন, ত্রিজা নাইন, আবার তিন রে তিন একে তিন। যৌগিক সংখ্যা আমরা, যৌগিক সংখ্যার আমরা সংজ্ঞা কি পেয়েছি? যে সংখ্যার উৎপাদক দুইয়ের অধিক সেই সংখ্যাকে যৌগিক সংখ্যা বলা হয়। এখন নয়, এই নটার উৎপাদক, উৎপাদক হচ্ছে দুইয়ের অধিক, এক তিন তিন, অতএব নয় সংখ্যাটি কি? নয় সংখ্যাটি হচ্ছে কম্পোজিট নাম্বার বা যৌগিক সংখ্যা। ঠিক আছে, এখন আবার আমি বলছি এই নয় সংখ্যাটি, নয় সংখ্যাটি কি যুগ্ম সংখ্যা না অযুগ্ম সংখ্যা? নয় সংখ্যাটি যুগ্ম সংখ্যা না অযুগ্ম সংখ্যা? তোমরা বলতে পারবে নয় সংখ্যাটি যুগ্ম সংখ্যা না অযুগ্ম সংখ্যা? আমরা যখন যুগ্ম সংখ্যা বা অযুগ্ম সংখ্যার আমরা যখন ডিফিনিশন বা সংজ্ঞা আমরা পড়েছি, আমরা খুব সংক্ষেপে যুগ্ম সংখ্যা বা অযুগ্ম সংখ্যা বিষয়ে আমরা জানতে পেরেছি। যুগ্ম সংখ্যাটি হচ্ছে যে সংখ্যার এককের গড়ে শূন্য, দুই, চার, ছয়, আট থাকিবে সেই সংখ্যাকে আমরা সাথে সাথে বলবো এটা সংখ্যাটি হচ্ছে যুগ্ম সংখ্যা। এবং যে সংখ্যার এককের গড়ে এক, তিন, পাঁচ, সাত, নয় থাকিবে সেই সংখ্যাটি হচ্ছে অযুগ্ম সংখ্যা। নয়, নয় এককের গড়ে আছে নয়, অতএব নয় সংখ্যাটি হচ্ছে অযুগ্ম সংখ্যা, নয় সংখ্যাটি হচ্ছে অযুগ্ম সংখ্যা। আমি তোমাদেরকে কয়েকটি টাস্ক দিব, আজকে হোম টাস্ক দিব, তোমরা এই হোম টাস্কগুলি আমার হোয়াটসঅ্যাপে তোমরা পাঠিয়ে দিবে,
যাতে আমি বুঝতে পারি যে তোমরা ঘরে হোমওয়ার্ক করে যাচ্ছ, যে তোমরা আজকে কোয়েশ্চেন নাম্বার 1 লিখতে পারবে, 1 থেকে 50 পর্যন্ত, 1 থেকে 50 পর্যন্ত যুগ্ম সংখ্যা গুলি লিখে আমাকে দেখাবে, 1 থেকে 50 পর্যন্ত যুগ্ম সংখ্যাগুলি লিখে আমাকে দেখাবে। 2 নম্বর প্রশ্ন আমি দিচ্ছি, আবার 1 থেকে 50 পর্যন্ত অযুগ্ম সংখ্যা, অযুগ্ম সংখ্যা, অযুগ্ম সংখ্যাগুলি আমাকে লিখে দিবে। 3 নম্বর হচ্ছে, আবার 1 থেকে 50 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলি, মৌলিক সংখ্যাগুলি লিখে আমাকে দিবে। আবার 1 থেকে 50 পর্যন্ত যৌগিক সংখ্যা, যৌগিক সংখ্যাগুলি আমাকে লিখে দিবে, আজকে রাত্রের মধ্যে আমাকে লিখে দিবে, যাতে আমি বুঝতে পারবো তোমরা ভিডিওগুলা আমার ভিডিওগুলা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে তোমরা দেখতেছো এবং বুঝতেছো। যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে কমেন্টসে আমাকে বলবে বা ফোন করে আমাকে সরাসরি বলতে পারবে। ঠিক আছে, ধন্যবাদ, আজকে এতটুকু পর্যন্ত। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং ভালো থাকবে। আমরা কালকে আবার এই নাম্বার সিস্টেমের আরেকটি পর্ব নিয়ে আসবো। ধন্যবাদ, জয় হিন্দ।